খাবার খেতে কার না ভালো লাগে, তবে তার জন্য যদি কয়েক লক্ষ টাকা খরচ করতে হয় তাহলে কেমন লাগবে আপনার? আজ জানাবো এমনই দুইটি ব্যয়বহুল খাবার সম্পর্কে। অ্যালবিনো ক্যাভিয়ার। ব্যয়বহুল খাবারের তালিকায় শুরুর দিকেই থাকবে এই নামটি। এক ধরনের সামুদ্রিক মাছের ডিম হলো ক্যাভিয়ার। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারের মধ্যেও ক্যাভিয়ারের নাম অন্যতম। বেলুগা স্টারজেন মাছ থেকে সবচেয়ে সুস্বাদু ক্যাভিয়ার পাওয়া যায়। এই মাছের ডিম সংগ্রহ করা খুবই কষ্ট। এই মাছ বর্তমানে বিলুপ্তির পথে। শুধুমাত্র কাস্পিয়ান সাগর ও কৃষ্ণ সাগরে এই মাছ পাওয়া যায়। তাছাড়া একটি বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে প্রায় 20 বছর পর্যন্ত সময় নেয়। এরপরই মাছটিকে হত্যা করে এর ডিম সংগ্রহ করা হয়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ক্যাভিয়ার হলো আলমাস, যা বিপন্ন প্রায় ইরানি অ্যালবিনো বেলুগা স্টারজেন মাছ থেকে সংগ্রহ করা হয়। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী 1 কেজি অ্যালবিনো ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল $34,000 পর্যন্ত। পাখির বাসার সোপ। সুইফলেট পাখি লালা দিয়ে তার বাসা তৈরি করে। এই পাখির বাসা থেকে ব্যতিক্রমী একটি স্যুপ তৈরি করে চীনা রন্ধন শিল্পীরা, যা বার্ড নেট স্যুপ নামেও পরিচিত। এটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল খাবারগুলোর মধ্যে অন্যতম। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম ও মিয়ানমারে এই স্যুপের ভীষণ সমাদর রয়েছে। ভোজন রসিকদের কাছে জনপ্রিয় এই স্যুপটি লাল, হলুদ ও সাদা 3টি ভিন্ন রঙে পরিবেশন করা হয়। এর মধ্যে লাল রঙের বার্ড নেট স্যুপের দাম সবচেয়ে বেশি। এরকম এক বাটি স্যুপের দাম $10,000 পর্যন্ত হতে পারে।